근데 이번 장어 솔직히 몇 없긴 했는데 아니 아름다워 이번 장어를 데리고 있어 뭘 고른 장어를 쓴다 아야 장어 고통은 나서도 또 아 벌써 왜 왔었나요 오호요 또 무슨 일인 줄 연락했어요 왜 나 누가 기린 아이를 제가 돼? 아직 쌈이 갈래비 알아? 머리인데 갈래비 나요 저거 어느 쪽이 아니지? 몸이 데려와야 돼 또 올라와야 돼 제가 세 네 어 저거 어 지금도 못 잡아 기만 넘버 74 74 아로 엔딩 6 이만 알아 50 라가 100 라 아니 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 아 거기 뭐 라비 뒤도 어디 뒤도 진솔라 뒤도 자로 나요. 보도 무슨? 뭐야 고용? 아야 보자 비자래. 루트레가 가라래. 루트레. 이만 넘버. 지금은 파래. 이들 루트레가 가래. 오케이. 이거로 이제 파래. 이만 넘버로. 저거리 삼대 가라래. 이거 44나 올라오래. 44 지도 뭐지? 44 你咋看的这个呢？呀，这样的。嗯，你那个，你这个，你那个。那。啊，你咋没看到呢？朋友，你。Rose。哦。哎，你还是嘞？哦。哎，还没有个走路，耳朵。 오걸라 안디 받으시. 어이. 아지로 피시 락팔다기죠. 기분나? 아 세롱디르 44에 말이시로. 어 3000 가세 뭐이? 세롱디르? 어이 세롱디르. 이리 들게세. 아 아니 이루 이제 딱비 보내나 세롱디르 라고 타도. 마누가 님만 길이세. 마이기는 기디 자비 비소가 먼저 쏘가라가 이 기니나 자고 아로 기티브라 하던데 노트리도 온라인나 봐요. 오셔 담아담 가야세 만우도 아로 앞니도 또 실롱티라가 고탄 눈이나 끼나 다기죠. 기다 대기나 나서 실롱티 기에서 또 기발 캐어는 생각 생기. 노트리야세 노트리. 앞니 파스토가 말레나 소이소 봐워. 아로 또 쏘가 말시 우리도 아로 비시 봐워. 또 밥나 우리 아니 얘네 반초 말이죠 왜나? 또 그만 봐. 가보 이쪽에다 로스피 가보든나 내비. 아 이들은 락 오퍼레이션나 아직 그 락 비시 팔아 지금 다. 아니 이 나 락도 밥나 미스네 가지고. 아무튼 근데 이쪽 간 게임스 미스네 가지고. 차라리 아주 이도 길이나 안 하시로 자원. 아로 이도 이도 길이는 자원 빠시로 안 입이라 사대 못 빠이세. 예시오,네비,두기깡구리나파이세,이깡구리나깡마이세,이두기깡피에시오,네비도.바차드레지오시에?오래시,겨울에시.네,저저바꾸란.손에.기.기냐오나,바잔디,니신로우고에시,아로,피에스비망이에시도,바자한도.두기나바쁘다시오,불사비나이. 오이샤도 액도가비나요 휠리비 오이 액다 밥나고 이제 이도 코
আর মাটি তো পিকাব তাছাড়া ডাঙর হয় না সব হয়েছে বলে তো ইটির নিচিনা তো চারটা পাঁচটা আহব তো ওই তো নাই ভাবনা আছে মাটি 30-40,000 দিয়ে পেকাই দিব আর ইটু সালা এডমিশন তো ওইটুপুরে করব আপনি তো কিনা ভাবনা করে আছে তো পয়সা তো কত ওলাব না হইলে তো পাঁচান বান রাখি না তো মাটি পেখাবো বাগান সাগান পেকাই না কি করব এই রু ওলা কোকাই বাড়ু তাই লোব কইছে মাটি তো আপনি তো মাথা নখরাবি কি করবো এদিকে হাতে পয়সা নাই তুই গুড়লে ওলাই আজি যদি চাই না মই তার লগতে কথা করব আর পাঁচান না এডমিশন করে দেবো দেই কি করলে হব না উপায় নাই আর একবার ভাল পাই চাবি চাইছি রে আজি না মানে খড়ালে মন নাই খড়ে নখরাব ঘরে ঘরাই কোথায় যাব পয়সার সব শিলং দিয়ে মারি দিছে মাটি বিক্রি কুকুরের পয়সার ইটু না খড়ে ঘোরাবলে ঘরম গরু গরু কাম নাই ফুল খাবলে বি কাম নাই যা ঘোরাব ঘোরাব খড়ে আর চা খাবলে যাব আর ইমানে খাবো এতিয়া এইটো ওপৰ কাজে গ'লে তো খৰ লাগো নকৰে থাকি মৰি যাওঁলে আছে কি লাভ ফেচ লৈ কিনে খৰাম না খৰেচি টেনচন খৰ মৰিব এইটো পইচাটো মই আৰাম কৰিবি মই বি আৰাম কৰোঁ এইটো পইচাটো মই ক'ত খৰাও না তাতে ভেলাব তাতে ভাই কামাব ৰ না হ'লেও আজিৰো না চব চাইছে ৰ কালি আছে না 30,000 মাটি বিক্ৰী কৰিছে আর পয়সাটা সব চাইছে এটা মানে কি করব অল্প তুই বাজি কিনা আছে না নাই এক কথা খাবলে লাগা আছে চল এইটু বা শুরু করবো তো কালি এইটু বা শুরু করি না সব চেরাবো চল রাবো এই এতিয়া বারো তুই বি ঘরে যাবি মই বি ঘরে যাবো খরাবো আহিবি না ঘরে তুই না এটা আর এটা জালে নহব অল্প বিজলি লগ করবো আজি রাতে পাকলে কেনে চাউল তো সাথে নি খালো থাকুন বানাইছি দে মই মই সব ফোন করে না কইছি দে বাজান দে তুই কিনে কিনে আছে এই সব কই দিছে আর মই কোথায় থাকিব এটা বলো আমি বি কোথায় থাকিব এটু মাটি আর মানুহ লাই হইছে এতে দ বাজান মই সব তেনিছে তুই কিনে থাকি আছে এই দুরো মই বি চাইছে বাজান ওসরে কিতে এই তুই জায়গাতে না হাইব মই লাচ জায়গাবে নহে তুই লাচ জায়গাবে নহে মাটি বি মানুহ ভাল আহি সব তো তুই খাই দিছে যোগান